হালকা। কমল স্যার আছেন ডিফেন্সে, কোথায় আছেন এখন পোস্টিং? মণিপুর। মণিপুর থেকে এখানে এসেছেন, অসুবিধা হচ্ছিল আপনার? স্যার আমার কোমরে ব্যথা ছিল, কোমরে ব্যথা থেকে ডান সাইডে পেনটা একবার নিচে পর্যন্ত নামছিল, পেছনে পায়ের পেছন দিক থেকে? পেছন দিক থেকে। কি অসুবিধা হতো হাঁটতে চলতে? হাঁটতে চলতে গেলে আমি পুরো মানে পা নিচে নিচে চলতাম, আর সামনে ঝুঁকিয়ে কোনো কাজ তো করা সম্ভবই না, বা শুয়ে পড়ে যদি পাগুলো তোলার চেষ্টা করি একদম হতো না, একদমই সম্ভব হতো না। একদম সম্ভব হতো। নলেজ থেকে বলবো যে একটা হাতে জাদু আছে এবারে। আরে থ্যাংক ইউ। মানে আসার প্রথম দিন আমি রুম থেকে বেরিয়ে যেটা আমার ফিলিংস হয়েছে, যে তো ডাক্তার হওয়াতে পুরো জাদু আছে, ঠিক আছে। আজ আমি 5 ডেজে এই জায়গায় দাঁড়িয়ে বলতে পারি যে আমি অনেকটাই বেটার। আমি যে পর আমি ডিউটির ক্ষেত্রে আমার কোনো অসুবিধা মানে পড়তে হবে না।